কেউ শুনতে পাচ্ছ কি বলছি? আরে কানে কি তুলো গুজেছ নাকি? কি গো, আমি বলি সকাল থেকে মরে যাচ্ছি কোমরের ব্যথাতে। কি গো, শুনতে পাচ্ছ না? আমি চিৎকার করেই যাচ্ছি, আরে আমি কোমরের যন্ত্রণায় মরে গেলাম। আর উনি উনি এখানে বসে ফোন ঘেঁটে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তোমার কি আক্কেল বলে কিছু নেই গো? হ্যাঁ, তোমার শরীরে দয়া মায়া বলে কিছু নেই? কি গো, যখন আমি চলে যাব তখন বুঝতে পারবে কত ধানে কত চাল। শুনছি শুনছি, তোমার সব কথাই আমার কর্ণগোচর হচ্ছে। সবই শুনতে পাচ্ছি। গত 16 বছর ধরে তোমার এই যন্ত্রণার পাঁচালী তো শুনেই চলেছি। কখনো মাথা ব্যথা, কখনো পায়ে ব্যথা, কখনো হাতে ব্যথা, কখনো ব্যথা তোমার একেবারে জীবনের অঙ্গ হয়ে গেছে। হুম, এখন তো এই রকমই বলবে। হ্যাঁ, স্বার্থপর কোথাকার। বিয়ের আগে তোমার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করছিলে, তখন কি বলেছিলে? আমি বিয়ে করো, আমি তোমায় রানী করে রাখবো, তোমায় সেবা করবো। তুমি আমার জীবনের সাথী, জীবন মানে শুধুই তুমি। তুমি আমার জীবন সাথী, জীবন মানে শুধুই তুমি। তুমি আমার সাঁঝের প্রদীপ, প্রভাত মানে শুধুই তুমি। তুমি আমার সাঁঝের প্রদীপ, প্রভাত মানে শুধুই তুমি। আমার মনের মাঝে অঙ্গিনায় প্রেমের সুরকে যে বাজায়। আমার মনের মাঝে অঙ্গিনায় প্রেমের সুরকে যে বাজায়। হাবুডুবু তোমার প্রেমে, হাবুডুবু তোমার প্রেমে, চোখের তারায় সদাই তুমি। হাবুডুবু তোমার প্রেমে, চোখের তারায় সদাই তুমি। তুমি আমার জীবন সাথী, জীবন মানে শুধুই তুমি। তুমি আমার সাঁঝের প্রদীপ, প্রভাত মানে শুধুই তুমি। তুমি আমার সাঁঝের প্রদীপ, প্রভাত মানে শুধুই তুমি। বিয়ের পর দিন থেকে আমায় চাকরানি বানিয়ে রেখে দিয়েছ। মুখ বুঝে, মুখ বুঝে তোমার গোষ্ঠী সেবা করতে করতে আমার শরীরটা একেবারে শেষ হয়ে গেল। 16 বছর, এই 16টা বছর ধরে আমি জ্বলে পুড়ে একেবারে শেষ হয়ে গেলাম। মুখ বুঝে সব সহ্য করে গেলাম। তুমি আর মুখ বুঝে? দড়ি, এটা দিয়ে কি আমায় ঝুলবে? নিজে ঝুলবে। আর শোনো, যদি আত্মহত্যা করো তাহলে সব সম্পত্তি আমার নামে লিখে দিয়ে তবে যাবে। এইটা দিয়ে ঝুলিয়ে আর গলায় রজনীগন্ধার মালা আর চোখে তুলসী পাতা দিয়ে একেবারে শুয়ে দেব। এই সময়ে শ্রেষ্ঠ যোগ শোনালে। আমার কথা, আমার কথা তোমার জোক মনে হচ্ছে? তোমার গলার আওয়াজের জন্য না। কাকপক্ষীও বাড়িতে বসতে ভয় পায়। কি বললে তুমি? তোমার চোপার জোরে আমি কেন, আমাদের প্রতিবেশীরাও আমাদের দিকে জানলাটা বন্ধ করে রাখে। হ্যাঁ, এখন তো আমার কথা শুনলে গায়ে ফোসকা পড়ে, তাই না? এর আগে মানে বিয়ের আগে চোখে কি নেবা পড়েছিল? তখন তো খুব মিষ্টি লাগতো আমার কথা, তাই না? বিয়ের আগে আমি কি কম কথাই না বলতাম। কি মিষ্টি ছিল আমার গলার আওয়াজ, হ্যাঁ, কি মিষ্টি করে হাসতাম। তোমরা মা ছেলে মিলে
আমার মুখ খুলিয়েছ। আবার হাসি, হাসতে তো আমি কবে ভুলেই গেছি। এটা ভালো করেছো, হাসতে ভুলে গেছো, খুব ভালো হয়েছে। এখন হাসলে না আশেপাশের বাচ্চারাও ভয়ে আটকে ওঠে। বিয়ের পরে সবাই বলতো এটা তো মানুষ না, যেন লাউড স্পিকার। স্বভাব একেবারে ধারালো ছুরির মতো। 16টা বছর ধরে আমার জীবনটাকে একেবারে জেরবার করে দিল। বিয়ের আগেই সবাই ঠিক বলেছিল। তুই এটা কি ছেলে বাজলি রে? হ্যাঁ, গবেট মার্কা ভোদাই ছেলে। ওই ছেলেকে বিয়ে করলে তুই জীবনে কোনোদিন সুখী হবি না। এখন মনে করি, এখন বুঝতে পারি যে সবার কথা না শোনার ফল কি হয়। বিয়ের আগে আমি সিংহ ছিলাম, তুমি আমাকে বেড়াল বানিয়েছো। কি ভুলটাই না করেছিলাম তোমাকে বিয়ে করে। এখন গাধার মতো খাটছি। আমাকে বাদর নাচ নাচিয়ে ছাড়লে, যেন বটির পাশে মরা মাছের মতো পড়ে আছি।